আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা রাখি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমার প্রত্যাশা সেটাই, আমিও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। দীর্ঘদিন পরে আবারও ইউটিউবে কামব্যাক। তো আজকে যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি সেটা হলো সিঙ্গাপুরের জুরুং টু বুকিট বাতুক। যারা সিঙ্গাপুরে থাকেন তাদের কাছে খুবই নোন একটি স্পেস, আর যারা বাইরে থাকেন তারা তো অবশ্যই প্লেসটা চিনেন না। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, আর যদি কোনো ভুল হয় তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আর যে কথাটা না বললে নয় সেটা হলো, আসলে আমরা কেউই ভালো নাই, কারণ এই কোভিড-19 সমগ্র পৃথিবী যেন এক অন্যরকম রূপ নিয়েছে। আশা করি আল্লাহ তাআলার কাছে আমরা প্রত্যাশা জ্ঞাপন করি পুনরায় যেন সেই আগের দিন আমরা আবারও ফিরে পাই। তো আমরা সবাই জানি সেফটি ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট পার্ট অফ আওয়ার লাইফ। তো যারা আমার প্রিয় ভিউয়ার্স আছেন, অবশ্যই সবার কাছে অনুরোধ রাখবো, যখন আপনার বাসা থেকে অবশ্যই বের হবেন তখন চেষ্টা করবেন মাস্ক ওয়ারিং করার জন্য, এবং হ্যান্ড স্যানিটাইজারটা অবশ্যই সাথে রাখবেন। আউটসাইডের কোনো ইকুইপমেন্ট টাচ করলে অবশ্যই ধরা এবং রাখার আগেই অবশ্যই নিজের হাতটাকে নিজেই সেভ করবেন হ্যান্ড স্যানিটাইজার দিয়ে। আর চেষ্টা করবেন নিজে ভালো থাকার জন্য এবং অন্যকেও ভালো রাখার জন্য। এটাই আসলে আমি সবার কাছেই প্রত্যাশা করি, যেহেতু সময় খুবই খারাপ, সেই লক্ষ্যে আমি সবাইকেই বলছি। যাই হোক, আমরা ইনশাল্লাহ আশাবাদী খুব শীঘ্রই আমরা স্বাভাবিক জীবনযাপন ফিরে পাবো, এবং সবাই ইনশাল্লাহ সুস্থ এবং আগামী দিনগুলো যেন ভালো যায়, একে অপরকে দোয়া রাখবো। তো যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্টস করবেন, আবারও বললাম। আর খুবই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আমি ইনশাল্লাহ আপনাদের জন্য সবার সুস্বাস্থ্য কামনা করি এবং দোয়া রাখবো ইনশাল্লাহ। তো আজ আর নয়, পরবর্তী কোনো আরেক নতুন ব্লগে আবারও দেখা হবে। তো তখন সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফই থাকবেন। স্টে সেফ অ্যান্ড স্টে হোম। আল্লাহ হাফিজ।